সাইদ আমিও আমার নাম শরমত্র আইতল্লাতে পাকে বৈশাক কেটে জল খায় বাদশা সাইদ ইচ্ছে করলে দিনকে রাত রাতকে তেজ করতে পারে দিলকে তালে পরিণত করতে পারে অত ছো বাদশা সাইদের পরগনায় বসবাস করে আগত পুত পড়োর বাদশা সাইদ এখনো বলে বাদশা স্বীকার করে না বাদশা সাইদের শাহী বান্দারের রাজকার্য বাদাই না হ্যালো আমি দেখতে চাই ওই বনরাজের স্পর্ধা কত বনরাজকে এখন গিয়ে বলবি বাদশা সাইদের হাকাম এই মুহূর্তে যেতে হবে বাদশা সাইদের দরবারে পারবে না আপনি কোনো চিন্তা করবেন না আমি যাব আর ওই বনরাজকে ধরে নিয়ে আসবো অবশ্যই স্বীকার করিস মহামণি বাঁচিস রে যা আমি তার পরগনায় লতা পাতা দিয়ে কুটি নিয়ে ফেঁদে আছি রে যা দুঃখর গ্লানিতে আমি আমার নিঃসত্তাকে হারিয়ে ফেলেছি তো আমাকে ক্ষমা করিয়া দি রে যা রে যা বাদশা সাইদের পরগনায় বসবাস করতে হলে বাদশা সাইদকে রাজা বলে স্বীকার করতে হবে আলবাত বাদশা সাইদের রাজ কর দিতে হবে সুতার বাবুরে চাই তুই বাদশা সাইদের পরগনায় বসবাস করতে পারবি রেচা বল এই রেচা রেচা রাজ রেচা রাজ আমি আমি তোর পরগনায় লতা পাতা দিয়ে বন মাঝে আমি থাকি রে যা আমি ঘরে কোথা থেকে দেব রে যা তো আমার মহামণি বাঁচিস তুই বাচ্চা আছিস কোথা তালা ধরে লড়াটে লেগে দিয়েছে অদৃষ্ট দুঃখ আর গ্লানিতে আমি আমার নিঃসত্তাকে হারিয়ে ফেলেছিলাম রে যা তুই বাচ্চা আছিস তো আমার মহামণি বাঁচিস রে যা লেখলি রে যা এই রে যা তো আমার একটা প্রণাম লি রে যা আমি ভুল করেছি তো আমাকে ক্ষমা করে দি রে যা এই রে যা এই রে যা তুই তো বোধহয় জানিস না তোর ইয়াদ রাখা উচিত একটা বাদশা সাইদের শাহী দরবার বৃথাস ফালান দেখালে স্থান হবে অন্ধকার কারাগারে আমি জানি আমি জানি তুই হিংস আমি ছোট চাঁদ আছি আমার ভুল হয়ে গেছি রেজা আমি আমি তোর পরগনায় জাগিরদার মাত্র রেজা বনের মাঝখানে আমি ফাঁক বা লোকের সাথে লড়াই করে থাকি আমি এক বেলা না খেয়ে থাকি
খোদা তালা আমাকে না খেয়ে রাখে তবু খোদা তালাকে আমি দোষী না এরে রেজা তুও মানুষ আমি মানুষ তু আমাকে ক্ষমা করে দিলে মায়ের কোল ছেড়ে শিশু যদি তর্পণে যায় কি সুন্দর মানাবে বনরাজ তাই তো তুই আমার এই তর্পার এসেছিস তোকেও তো ঠিক তেমন সুন্দর মানাচ্ছে না রে বনরাজ তোমার মহামণি বিলে যা তো হাজারো সালাম রেজা সালাম ওর ভুল হয়ে গেছে রেজা বাদশা সাইদ তোর রাজকর্ম খুব করতে পারে একশো কি সত্যি রেজা কি সত্যি রেজা আমি তোর হাজারটি সারাতে মেনে নেবো রেজা তো আমার মহামরি বিনে যা বলে রেজা তু কোন সত্যে আমার রাজকর তু মৌকুব করিয়া দিবি রেজা বাদশা সাইদের শাহী দরবারে দাঁড়িয়ে পবিত্র মাটির উপর দাঁড়িয়ে পবিত্র মাটিকে স্পর্শ করে খাদা দল্লাকে দিব্যি করে বলবি বাদশা সাইদ যদি কোনো দিন বিপদে পড়ে তুই তোর দল বললিয়ে বাদশা সাইদকে উদ্ধার করবি তবে তোর রাজকর তো আমাকে হাসালি রে চা পাগল হয়ে গেছে পাগল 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 ইপদে পড়েছি রে চা আমি লোক আমার দল বলনি আমি মাটির উপরে দাঁড়িয়ে এই তো পবিত্র মাটি চেয়ে প্রতীক্ষা করে বলছি অপরে আসমান খোদা থালার নামে কসম খেয়ে বলছি তো আমার বাচ্চা তো আমার মহামণি তু বিপদে পড়লে আমার দল বলে নিয়ে আমি তোকে সাহায্য করব কিন্তু রে যা আবার কিন্তু এই রে যা এই আমার একটা শরত আছে বল তোর কি শরত আমার শরত হচ্ছে রে যা শরৎই হচ্ছে কি জানিস রে যা নারী হয়েছে মায়ের জানি জানি সে মায়ের গর্ভে থেকে এই রে যা তু ধারণ করিয়াছিস হাম লোক জঙ্গলি রাজ ধারণ করিয়াছে সে নারীকে নিয়ে যদি তো সিনিমিনি খেলিস রে যা তাহলে খুদার কসম রে যা তাহলে তোর তার পারে রোজ কিয়ামত ঘটে যাবে তম তম বহুত শরৎটি তুই মাথা বেঁধে নেই তোর দিলে মনে প্রাণে একে নেই নারী মায়ের জাত নারীকে নিয়ে সিনেমিনি খেললে তাহলে খোদার কসম বহুত হুঁশিয়ার বহুত হুঁশিয়ার হো রাজ পোকা বনরাজ বাদশা সাইদের শাহী দরবারে দাঁড়িয়ে খোদা তাল্লার দেবী দিয়ে আমাকে দোহাই দিচ্ছিস বাদশা সাইদ মানে না খোদা বাদশা সাইদ এই সাইদ পর গলাই নিজে একটা খোদা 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 চুপ পেয়ারা আলেকজান্ডার আরেক মুহূর্ত বিলম্ব নয় অর্ধশ্বাসে এখনই ছুটে যাবি
বাদশা সাইদের শাহী স্কুলে স্কুলে শাহী স্কুলে বাদশা সাইদের মাস্টার মহাশয়কে বলবি মাস্টার সাহেব বাদশা সাইদের হাকাম সাইদকে নাম মাতা জেলকে লেখাপড়া শিখিয়ে একটা আদর্শবান মানুষ হিসেবে করে তুলবেন এ হচ্ছে বাদশা সাইদ কো আদেশ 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 এরই মধ্যে সারা দে আমি কি বাদশাহ হতে পারবো না আমার কি ধারণা নাই আমি কি জীবনেও বাদশাহ হতে পারবো না তাই একটু সাই বংশের বাদশাহ একটু টেস্টিং করে দেখি হতে পারবো কি না লাড্ডু দিয়ে পাঠাও তাই যাচ্ছি যাবো না বাইজিগন নাচো গাও ভাঙ্গামন চাঙ্গে করে দে রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা অঙ্গে পেপে সুতা পান করে দাই রে আমার দেওয়ানা ও আমার দেওয়ানা রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা হে বেরে করে হুজুর যদি শোনে বাদশাহী টুস্টিং করেছে বাবা তাহলে আমার মাথা সারে হাঁটে বেড়ে লাগবে ও আমার দেওয়া